আর সমুদ্র হিমাচল, হে আমার অখণ্ড অটুট সর্বাঙ্গ সুন্দর ভারতবর্ষ, জীবনের মধ্য দিনে এসে আরেকবার দেখিনি তোমাকে। শিয়রে দুর্ধর্ষ পর্বত, পার্শ্বে নিম্নে সংঘবদ্ধ সমুদ্রের আবৃতি, আর আদ্যপান্তু ধূসর প্রসর প্রান্তরের অন্তহীনতা, অঘাতনীয় অলঙ্ঘনীয় ভারতবর্ষ। সপ্তদ্বীপা পৃথিবীর কুলপঞ্জিতে তুমি অনন্য নামধেয়, স্বনাম প্রশস্ত। ভূগোলে ও ইতিহাসে, স্রোতে ও ঐতিহ্যে, কুলক্রমাগত সংস্কৃতিতে, অধ্যাত্ম সন্ধানে, বন্ধন ছেদন ও শোষণ শোধনের সাধনায়, সমর্থ হবার, বিশাল হবার, মহান হবার প্রতিশ্রুতিতে তুমি এক ও অবিভাজ্য। তুমি বিভেদের মধ্যে বিশেষ, বহুলের মধ্যে বিরল, বিচিত্রের মধ্যে অনির্বচনীয়। তোমাকে নিয়ে কত মহাকাব্যকারের স্বপ্ন, কত দুর্দান্ত সৈনিকের নিরস্ত্র ও নিরবশেষ সংগ্রাম, কত তপস্বীর সুদূর দুর্গম তীর্থযাত্রা, আহিত অগ্নিতে অরণির নিমন্ত্রণ। যত গীত গাথা, যত ললিত কণিত কলা, যত ভাস্কর্য আর সৌধ শিল্প, যত নিঃসহায় অশ্রু আর উত্তপ্ত রক্তস্রোত, কারান্তরালে যত কালরাত্রির উদযাপন, মহান সে মরিচিমালির প্রতীক্ষায়, সব তুমি এক বলে, অবিচ্ছেদ্য বলে, আশির পদনখ অব্যাহত বলে, হে আমার স্বপ্নেরও ভাবের, ধ্যানেরও প্রত্যাশার ভারতবর্ষ। হে বাত্তা বিহারী উদ্দাম বিহঙ্গম, কুটিল চক্রের কৌশলে আজ তুমি ছিন্ন পক্ষ, নিম্ন নিক্ষিপ্ত। কিন্তু যে দেখো, তুমি আকাশচ্যুত হলেও মুছে যায়নি তোমার আকাশ। আজও সে অক্ষুণ্ণ অভ্রান্ত লক্ষ্য, সংকুচিত হয়নি তোমার ধাবন বিহরণের পরিধি। কুটিল চক্রের কৌশলে বেঁধেছে আজ সংকীর্ণ স্বার্থের সংঘাত। রাজ্যলোভী মধ্যবিত্ত গৃহ্ণতা, ক্ষমাখান্তিহীন নখরদ্রংষ্টার উদ্ঘাটন, খণ্ডে খণ্ডে বন্টন কণ্টকিত বহুবেষ্টনীর চাতুরী, প্রাচীরের তলে সর্বনাশের পরীক্ষা। কিন্তু তুমি তো জানো, আপদ ধর্মের চেয়ে বড় হচ্ছে আপামর সাধারণের ধর্ম, সবার উপরে হচ্ছে মানুষ, মনুষ্যত্বের আবেদন। তাই চক্রনেমিক্রমে একদিন কূট কোটর থেকে বেরিয়ে পড়বে জানি অগণন সেই মানুষের নিঃস্মৃতি, পতিত দুস্থিত, স্থলিত গলিত, অধম অধগত, অবর অবনত শুষ্কীকৃত জনতা, অপ্রতিরোধ্য অনন্ত বীর্যের বাহিনী। বেরিয়ে পড়বে ঐক্যরাজ্যের প্রতিষ্ঠায়, সকল চক্রান্তের ঊর্ধ্বে, সফল চক্রবর্তীত্বে। সেই উদ্বেল উত্তাল জনগণ জলবলের আঘাতে কোথায় থাকবে তোমার সেই প্রাচীরী পরীক্ষা, বুহবন্ধনের ব্যবধান? কোথায় যাবে তোমার সেই দেহরক্ষী দ্বারপালের দল? তুমি আবার করবে তীর্থযাত্রা, মানবতার লুপ্তোদ্ধারে, শুভ্রাদিত্যের সংস্থাপনে। জনপদ চিহ্নে মুছে যাবে ক্ষীণ অঙ্ক সীমারেখা, সমসামিত্বের প্রয়োজনে। আবার তুমি এক ও একীকৃত, হে আমার ভবিষ্যমান ভারতবর্ষ, ক্ষয়ের অযোগ্য স্বর্গলোক। দেখি আজ আবার তোমার সেই আগামী দিনের মহিমা, তোমার সেই প্রত্যাশা প্রস্ফুট সম্ভাব্যতা। ভাবরূপ থেকে তুমি আবির্ভূত হবে বাস্তবে, সত্য সত্যের স্পষ্টতায়। হে বিস্তীর্যমান ভারতবর্ষ, আজ থেকে আমরা তোমার বাস্তব রূপের স্তবকার।